মিজান, আরে কি দেখছো? ক্যাট। ক্যাট দেখছো? হ্যাঁ। কোথায় ক্যাট? ওই তো হ্যাঁ, দেখতে পাচ্ছি না তো। দেখতে পাচ্ছি। কোথায় কোথায়? ওই তো। গাড়ির নিচে? হ্যাঁ। ওরে বাবা, ওই তো ওই তো ওই তো। কই? গাড়ি। এই তো ক্যাট, বাবা, তো বড় ক্যাট। হ্যাঁ, তো লুকোচ্ছে কেন ক্যাটটা? ভয় পেয়েছে নাকি? তা ভয় পাইনি। ভয় পায়নি? না। তোমাকে নিশ্চয়ই ভয় পেয়েছে, না লুকোবে কেন বলো? ক্যাট তো লুকোনোর কথা নয়।